নমস্কার বন্ধুরা, এ টু জেড টেকনিক্যাল সাইডে সকলকে স্বাগতম। আজ একটি পুরাতন কম্পিউটার সাইড বক্স মেরামত করব এবং এর সমস্যা খুঁটিনাটি বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের মাঝে। প্রথমে আমরা আউটসাইডে যে কেবল রয়েছে এটা আমরা চেক করে দেখি যেটা ঠিক আছে কি না। এটা কোনো রিডিং দেখাচ্ছে না। এখন দেখব এটা খুলে এর ভিতরের অবস্থা কি। যে অনেক দিন পরে ছিল এটা, এর যে সাউন্ড বক্সটা সেটাও মেরামত করেছি, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এটা আজকের ভিডিওতে দেখাবো এই স্পিকারটার রিপেয়ার। যাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইঁদুরে কেটে একেবারে সর্বনাশ করে দিয়েছে। ভিতরে যে হার্ডবোর্ড ছিল সেটা খেয়ে খেয়ে একেবারে পাতলা করে ফেলেছে ইনসাইড থেকে। আর স্পিকার লাইন এখন চেক করে দেখিনি। ওটা বক্সটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর এখানে কাজ করব। মোটামুটি ফেলা হয়েছে এবং ফিনিশিংয়ে ওটা একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করলে ওটা হয়ে যাবে, সমস্যা নয়। কিন্তু আমাদের স্পিকারের ভিতরে পর্দার উপর বেশ কিছু ময়লা দেখা যাচ্ছে, এটা ইঁদুরই ঢোকাইছে ওর ভিতর। ভাগ্য ভালো যে পর্দাটা কাটেনি, পর্দাটা কাটলে স্পিকারটা অনেক ক্ষতিগ্রস্ত হতো। হয়তো নতুন পর্দা লাগে তারপর কয়েল লাগালে সেটা ঠিক হয়ে যেত। এটা পরিষ্কার করার পর আমরা স্পিকারটা চেক করব ফাইনালি। ভিতরে একটু ফু দিয়ে ময়লাটা বের করে নিলাম। তারপরও সাইডে ময়লা রয়ে গেছে। যাই হোক বন্ধুরা, মোটামুটি আকারে এটা পরিষ্কার করা হলো। তারপর দেখতে পাচ্ছেন যে এর বেস যে কানেক্টর রয়েছে এটা ভেঙে গিয়েছে। ভেঙে গেলেও সমস্যা নাই, আমরা এখন এটা চেক করে দেখব যে কয়েলটা ঠিক আছে কিনা। ওমসে দিয়ে আমরা এটা চেক করব। হ্যাঁ, কয়েলটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আউটপুট এটা সঠিকভাবে আসছে না। এটা সোল্ডারিংয়ের কারণে এবং ওর বেস থেকে ভেঙে গেছে, তো এর জন্য সঠিকভাবে কানেকশন পাচ্ছে না। কানেক্ট করব সোল্ডারিং আয়রন দিয়ে, তারপর ওটা ঠিক হয়ে যাবে। এটা সোল্ডারিং করার পূর্বক্ষণে উপরে বেলচা দিয়ে একটু ঘষে নিচ্ছি, এই জন্য যাতে সোল্ডারটা সঠিকভাবে ধরে, খুব দ্রুত সময় ধরে। তাহলে এটা অমসৃণ থেকে গেলে ওটা সঠিকভাবে ময়লা থেকে গেলে এটা ধরে না, সোল্ডারটা পড়ে যায়, ভেঙে যায়। যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, কেননা প্রতিনিয়ত এ টু জেড টেকনিক্যাল সাইডে আপনারা টেকনিক্যাল রিলেটেড অল কাইন্ডস অফ ভিডিও পেয়ে যাবেন একদম ফ্রিতে। কোনো চার্জ নাই বলে চলে, আমি ফ্রিতে শেখানোর চেষ্টা করি। আমি যতদূর জানি ততদূরই শেখানোর চেষ্টা করব। কিন্তু যে কেবল রয়েছে, কেবল দুটির প্রান্ত একটু রজন লাগিয়ে এবং তারপর এখানে সোল্ডারিং করছি।
এখানে লো লাইটের জন্য রেজুলেশন অনেকটা কম দেখাচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, সোল্ডারিং করার নিয়ম আপনারা সকলেই জানেন যে যত সময়টা না শুকাবে তত সময়টা নাড়াচাড়া করা যাবে না। নাড়াচাড়া করলে ওটা ভেঙে যাবে, যে এটা যত বড়ই ভালো সোল্ডারিং হোক না কেন। এটা দেখতে পাচ্ছেন, এখন এটা সোল্ডারিং হয়ে গেছে। এখন আউটপুট যে সাইডটা আছে এটা হোমসে দিয়ে চেক করে দেখব। দেখতে পাচ্ছেন কাটাটা ঠিক দেখাচ্ছে, অর্থাৎ কয়েলটা ঠিক আছে। কয়েলটা কাটা থাকলে আমাদের ওহমস মিটারে এখানে রিডিং উঠতো না। এখন আমরা গ্লুগান দিয়ে এখানে একটু আঠা দিয়ে এঁটে দেব, তার কারণের জন্য যে ওখানে এমনিতে ভাঙা আছে, এবং যখন আমরা কেবল আউটপুটে আনবো অর্থাৎ আউটসাইডে আনবো তখন ওটা কিন্তু নড়বে এবং টানা ছেড়ে লাগলে স্পিকারের কয়েলটা কেটে যেতে পারে। এজন্য আমরা এখানে একটু গ্লু দিচ্ছি। শুকিয়ে গেলে খুব মজবুত হয়ে যাবে পূর্বের মতো। প্রায় শুকিয়ে গিয়েছে বন্ধুরা। এখন আমরা বক্সটিতে কেবলটা প্রবেশ করাবো। দেখতে পাচ্ছেন নিচের সাইডে কত বড় একটি ছিদ্র করেছে ইঁদুরে, তার ফলে কিন্তু ভিতরে সর্বনষ্ট করেছিল। উপরের অংশ দিয়ে এটা ঢোকাচ্ছি। আর আমি টেকনিক্যাল সাইডে রিয়েল টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করি, যার ফলে যারা বিগিনার আছে, বাচ্চা আছে, যারা নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করে, তারা কিন্তু এই ধরনের ভিডিও পেয়ে উপকৃত হয় এই আর্টসে। এই জন্য আমি রিয়েল টাইম ভিডিও দিই। আর যে সমস্ত চ্যানেলে ওই ধরনের ভিডিও দেওয়া হয় যেগুলো ফেক, যে কিছু কিছু কাজের ভিতর মানে অআকাঙ্ক্ষিত সব কিছু দেখানো হয়, এগুলো আসলে যেগুলো টেকনোলজির ভিতরেও পড়ে না, মানে ওগুলো আসবে না আর কি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি আপনারা উপকৃত হন অবশ্যই লাইক কমেন্ট জানাবেন।